বাড়িতে উচ্ছে গাছ থাকলে অবশ্যই এই টিপসগুলি লক্ষ্য করুন। এই টিপসগুলি লক্ষ্য করলে আপনার বাড়িতে একটাও উচ্ছের ফুল ঝরবে না এবং আপনার ফুল একটাও নষ্ট হবে না। সমস্ত গাছেই উচ্ছে ভরে যাবে। তাহলে আমরা কি করব? প্রথমে আমরা চিনব এই গাছের মেল এবং ফিমেল ফুল। এই ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো ফিমেল ফুল। এই ফুলের নিচের অংশে দেখুন একটি ছোট্ট উচ্ছে আছে। এই ফুলের সাথে আপনি যদি মেল ফুল এর পরাগ সংযোগ ঘটান তাহলে দেখবেন আপনার বাড়িতে উচ্ছে ভরে গেছে এবং প্রচুর পরিমাণে উচ্ছে হয়। এছাড়া এটি ন্যাচারালি হয়ে থাকে, কিন্তু এই পদ্ধতি অবলম্বন করলে উচ্ছের যে ঝরা বা নষ্ট হয়ে যাওয়া সেটা অনেকটাই কম হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো করে দেবেন।